প্রচল কথা ক্ষমা। দূর দিগন্তে সবুজের রেখা, মনে হয় আকাশ লুটিয়ে পড়েছে মাটিতে। ক্ষেত ভরা সবুজ ধান, মাঝে মাঝে আলপথ আঁকা বাঁকা। সবুজের সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে এক নবীন কিশোর। হাতে কঞ্চি, কাঁধে গামছা, পরনে আধময়লা আঠাতি কাপড়, মালকোচা মেরে পড়া। ছেলেটা মিষ্টি গলায় সুর ভাজছে, মাঝে মাঝে শীষ দিচ্ছে পাখিরাও সেই সুরে সুর মেলাচ্ছে। ছেলেটা রাতারাতি অনাথ হয়েছে। বাবা ছিলেন চাষি, জমিদারের জমিতেই দিনমান পরিশ্রম করতেন। কে যেন জমিদারের কানে তুলেছে সে ধানের চারা বোনার সময় লুকিয়ে চারা বিক্রি করে দিচ্ছে। বিচার বা জিজ্ঞাসাবাদ নয়, একেবারে মারধর করে বুড়ো মানুষটাকে জমিদারের সামনেই শেষ করল ক্রূর পেয়াদার দল। ছেলেটার কেউ ছিল না আর, অনাথ হলো। মনে মেঘ জমেছে, এ কি অবিচার তার নিরীহ বাবার উপর। এ অন্যায়ের প্রতিকার কি? সকলে বলে ভগবান আছেন, তিনিই শাস্তি দেবেন। কোথায় সেই ভগবান? কে জানে সেই সকলের বিচারককে? অনেক প্রশ্ন তার মনে। গাঁয়ের লোক তাকে বলে পাগলা, হাবলা, আরও কত কি। ছোট্ট কুঁড়েতে খাবার রসদ ফুরিয়ে আসছে, এরপর দুমুঠো ভাতও তার জুটবে না। বন্ধুরা বলে চলে যা গ্রাম ছেড়ে। কোথায় যাবে সে? কার কাছে? কার ভরসায়? এমন দিনে এক ফকির এলেন তার কুঁড়ে ঘরে। মাথায় ঝুঁটি, পরনে ছেঁড়া আলখাল্লা, হাতে একতারা। চোখগুলো বড় বড় ভাসা ভাসা, দাড়ি গোপে ভরা শান্ত মুখটিতে ভারী প্রসন্নতা। রাতে রুটি বানিয়ে নিজে খেলেন, তাকেও দিলেন। কত গল্প বললেন। ভগবানের গল্প এতদিন কেউ তাকে বলেনি। সেও বলল বাবার কথা। এতদিনে ফকিরের কোলে মাথা রেখে প্রাণ ভরে কাঁদল। বলল, তোমার সঙ্গে আমায় নেবে? ফকির যেন আনন্দে মেতে উঠলেন। ঝুলি থেকে ঝুমুর বার করে পায়ে পড়ে একতারা নিয়ে ঘুরে ঘুরে নাচতে লাগলেন। জমিদার খাবে লুচি পুরি, তুই খাবি রে পোড়া মুড়ি। যা খুশি সে করবে তোকে, নিন্দে যেন করিস না। জগৎ ভরা দুঃখ নিয়ে চলতে কেন পারিস না? ওরে কেউ নাই তোর সেটাই যে জোর, এই কথাটা ভুলিস না। যার কেউ নেই আছে যে সেই, তার কথা কেউ জানে না। ওরে যার কেউ নেই তারই কাছে আসেন তিনি, জানিস না। কি ছিল সেই কথাগুলোয়? কি ছিল সেই অপার্থিব সুরের মায়ায়? বুঝল না কিশোর, কিন্তু মন উতলা হলো সেই তাকে জানার জন্য। চাঁদের আলোয় চারিদিক যেন নির্জন স্বপ্নপুরীর মতো। চাঁপা ফুলের নয় কোনো নাম না জানা ফুলের গন্ধ ভাসছে বাতাসে। এবার ফকির বসেছেন, তাকিয়ে আছেন। সহজ কথাগুলো যেন কত সহজে হৃদয়ে ঢুকে গেল। এবার ফকির বললেন, তোমার নামটি গো? গোবিন্দ। বাহ বাহ, একেবারে গোবিন্দ। এই যে প্রেমময়ের নাম, গোপীদের প্রাণচেরা সম্বোধন। তাহলে কি ঠিক করলে এই ছন্ন ছাড়ার সঙ্গে সঙ্গে ঘুরবে? জানো তো আমার চালচুলো নেই, পথে পথে এই ভগবানের গান গেয়ে ঘুরি। হয়তো একদিন তার দেখা পাবো, সেই অচিন সুখ পাখির দেখা পাবো। সুখ পাখি? তুমি যে বললে ভগবান। ও একই, কত নাম তার। যে নামেই যেভাবেই ডাকো, ডাকার মতো ডাকতে পারলে সাড়া দেবেন। গ্রামের মায়া ছেড়ে অনাথ গোবিন্দ ফকিরের সঙ্গে চলল।
মনটি তার মুক্ত। আকাশ, নদী, বন, অরণ্য, কত জনপদ, গ্রাম, দু চোখ ভরে দেখতে দেখতে চলল। ভিক্ষা কখনো জোটে, কখনো জোটে না। ফকিরের মন যেন একডেলে গাছের মতো সোজা উঠেছে আকাশের দিকে। সে মন খুঁজে চলেছে এক বস্তুকে, তার নাম ভগবান। সে যে কেমন তাও জানে না। স্থলে জলে অন্তরিক্ষে কি তার ছায়াতে দোলে? ফকির বিস্ফারিত চোখে কি দেখেন, অথবা দুটি নয়ন বন্ধ করেই বা কি দেখেন, বুঝতে পারে না গোবিন্দ। তার মনটাও ফকিরের সঙ্গে গুনগুন করে। আকাশ, নক্ষত্র, সূর্য, চন্দ্র দেখে অবাক হয়। মনে হয় মাঝে মাঝে তারারা বুঝি কথা বলবে, বিরাট অসত্য বুঝি বলে দেবে কোথায় ভগবান। দিন যায়, রাত যায়, কেটে যায় কত মাস, কত বছর। গোবিন্দ ঘুরে ঘুরে ভবঘুরে হয়নি। ফকির এখন ঘুরতে পারেন না। সরু কাঠির মতো পা দুটি ছড়িয়ে বসেন একতারা নিয়ে। কোন এক আলোকলতার গান করেন আজকাল। স্নেহে ভালোবাসায় যেন ভরপুর। সাপগুলোকেও মারেন না, ভালোবাসেন। বলে সরসর একপাশে যা। একদিন ক্ষেতের পাশ থেকে শুয়োর ঘোঁত করে এসেছিল। আদর করে বললেন, কে সবধৃত সুকররূপ, জয় জগদীশ হারে। একদিন যিনি একাধারে ছিলেন গুরু, স্নেহময় পিতা, তিনি চলে গেলেন। একতারাটি ধরিয়ে দিলেন তার হাতে, বললেন, বাবা, অলৌকিকে ভুলো না, ওসব সাধন পথের বাধা। আমি জানি তোমার মধ্যে শক্তি এসেছে, ব্যবহার করলে ভিড় জমবে, মানুষকে জীবজন্তুকে ভালোবাসবে। তিনি যে সত্যরূপী ঈশ্বর, তিনি প্রেমময়, কৃপাময়। আমার ডাক এলো, এই জীবাত্মা হংসের মতো উড়ে যাবে তার পানে। ওম। তারপর কেটেছে কত বছর। মাথায় চুল কালোয় সাদায় মিশিয়ে গেল। চুলে ঝুঁটি বাঁধা, হাতে একতারা, পথেই চলা, পথেই বিশ্রাম, পথেই ভিক্ষা। শরীর শীর্ণ। গোবিন্দ আজ গোবিন্দ ফকির। তার পায়ের ঝুমুরের আওয়াজে মানুষ ছুটে আসে। তারা জানে ফকিরের মুখে যা বেরোবে তাই সত্য হবে। যদি কাউকে ছুঁয়ে দেন তার রোগমুক্তি হবে। লোক সংঘট্ট ভালোবাসেন না ফকির। তার চোখ যেন আধারেও জ্বলে। তিনি কি এতদিনে সেই খোঁজার বস্তুটি পেয়েছেন? একদিন খাটে করে এক অভিজাত মানুষকে আনলো অন্য গ্রাম থেকে, সঙ্গে বহু মানুষ। ফকিরকে কাকুতি মিনতি করছে, বাবা একবার ছুঁয়ে দাও, একবার বলো বৃদ্ধ সুস্থ হবেন। ফকির দেখেন বয়সের ভারে শুকর লালিত শয্যায় পড়ে আছেন সেই বৃদ্ধ জমিদার। চিনতে পারেন তাকে গোবিন্দ। হৃদয়ের মধ্যে এখনো যে দগদগে ঘায়ের মতো দুঃখটা জমে আছে। বৃত্তিহন্তা, কিন্তু এতদিনের অনুশীলন যেন তাকে ধরে রাখল। ভেতর থেকে উঠতে লাগলো, ক্ষমা, ক্ষমা, ক্ষমা। এই যে প্রভুই এসেছেন শত্রুর বেশে। মন যেন হঠাৎ নেচে উঠল আনন্দে। এই তো তার দেখা পেলাম। ফকির উঠে দাঁড়ালেন, চোখ দুটো করুণায় মাখা, মুখে অমৃতময় হাসি, হাতে একতারা নিয়ে ঘুরে ঘুরে গাইতে লাগলেন, ওরে ও ভোলা মন পরম রতন, দেখেও কেন দেখলি না, ভাবের গড়ে চুরি করে ফকির বনা হইল না। দেখ দেখ তুই নয়ন ভরে শত্রুরূপে কে আজ এলো, ক্ষমা নয় কো প্রেম ঢেলেতে চোখের জলে শ্রাবণ এলো। নাচতে নাচতে ফকির ছুটে এলেন জমিদারের শয্যার পাশে, গায়ে হাত বুলিয়ে দিলেন। তার দু চোখ বেয়ে প্রেমাশ্রু ঝরছে। তারপর নাচতে নাচতে ছুটে চলে গেলেন। গ্রামের লোক দেখল, মরণ থেকে উঠে বসলেন জমিদার, দৃষ্টি বিহ্বল। ফকিরের স্পর্শে তার সর্বাঙ্গ জুড়িয়ে গেছে, চিত্তে অনাসাদ্যিত আনন্দ। দুই হাত জোর করে অন্তরের প্রথম সশ্রদ্ধ প্রণাম নিবেদন করলেন ফকিরের উদ্দেশ্যে। শুধু জানলেন না তিনি কে, তিনি যে আত্মজয়ী, বিশ্বজয়ী। ফকির চলেছেন ছুটে, হঠাৎ শুনলেন গুরুদেবের কণ্ঠ। স্থির হয়ে তাকালেন।
দেখলেন জ্যোতির রেখায় ফুটে উঠেছে শ্রীগুরুর সৌম্য মুখটি। লুটিয়ে প্রণাম জানালেন। গুরু বললেন, এ তুই কি করলি? অত পাপ নিলি নিজের অঙ্গে? ও যে মহাপাপী, ওর পাপের ভার তোর পবিত্র শরীর বইবে কি করে? কেন এ কাজ করলি? ফকির হাসলেন, এ তো আপনারই শিক্ষা প্রভু। আমার এ শরীর চলে যাবে জানি, তাও ও কাজ করেছে। গুরুদেব, এ আমার পরম প্রাপ্তি। এই দেহ ওই নদীর জলে বিসর্জন দিয়ে মুক্ত হব। এবার দেখলেন গুরুদেবের প্রসন্ন হাসি। বললেন, যাও, আমার আশীর্বাদ তোমার ওই দাহ নদী গ্রহণ করবে। তুমি যার জন্য বেরিয়েছ তার কৃপা ও দর্শন লাভ করে তবে আমার কাছে আসবে। ফকির ঝাঁপিয়ে পড়লেন নদীর জলে। শরীর মন যেন মন্ত্রবলে স্নিগ্ধ হলো। বনতুলসীর জঙ্গলে বসে চোখ বুজলেন। আধার ঘনাতে ধীরে ধীরে গ্রাম ছেড়ে চলে গেলেন যেদিকে দু চোখ চায়। হৃদয়ে যেন ক্ষমা সুন্দর দুটো চোখ ভেসে ওঠে। সে চোখের টানেই আত্মহারা পক্ষীর সর্বস্ব সমর্পণ করতে স্থির নিশ্চয়। পায়ে বেজে উঠল ঝুমুর, গলায় বাজল গান। ওরেও ঘর ছাড়া বাউল, বিশ্বজোড়া ঘর যে এবার খুঁজে পেলি। অক্ষমার ওই বদ্ধ ঘরের খুলল শেকল। হৃদয় মনের ভাঙল আগল, জাগল পাগল। প্রেম সাগরে ডুবল রে মন, ঘরের বাঁধন দূরে ফেলি।